সিলেট বিভাগের প্রায় অর্ধেক পানির নিচে চলে গেছে। সিলেট সদর এবং সুনামগঞ্জ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সিলেটের বর্তমান অবস্থা কতটা ভয়াবহ তা হয়তো সেখানে অবস্থানরত ব্যারিস্টার সুমনের মুখ থেকে শুনলে আপনারা বুঝতে পারবেন, এবং সিলেটের জলযন্ত্র ঘরবাড়ি কিভাবে ভাসিয়ে নিয়ে যাচ্ছে সেটি আমি আপনাদেরকে দেখাবো। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ কোথাও যাবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন বন্ধুরা, আমরা সর্বপ্রথম দেখে আসি ব্যারিস্টার সুমন ভাই কি বলেছে। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সিলেট বিভাগের প্রায় অর্ধেক পানির নিচে চলে গেছে। সিলেট সদর এবং সুনামগঞ্জ এই দুইটা শহরই প্রায় পানির নিচে। 42 বছর, অনেকে বলছেন যে 42 বছরও এই ধরনের বন্যার পানি কখনো ওনাদের ঘরে উঠতে দেখেন নাই। অবস্থা খুবই খারাপ অবস্থা। এই অবস্থায় সরকার থেকে বলা হয়েছে, আমি ধন্যবাদ জানাচ্ছি যে উদ্ধারের জন্য আর্মি নামানো হইতেছে, আর্মিদেরকে দায়িত্ব দেওয়া হইতেছে। এর সাথে সাথে আমি আরেকটা অনুরোধ করতে চাই। আপনারা জানেন যে সিলেট বিভাগের এই যে 4টা জেলা, এই 4টা জেলাকে নিয়ে জালালাবাদ অ্যাসোসিয়েশন নামে একটি অ্যাসোসিয়েশন আছে, যেটাকে নিয়ে আমরা গর্ববোধ করি। এই অ্যাসোসিয়েশনের আগামীকালকে হচ্ছে গিয়ে নির্বাচনের জন্য দিন ধার্য আছে যে কে নেতা হবেন। কিন্তু আমার একটা বক্তব্য হচ্ছে, এত মানুষকে পানির নিচে রেখে আপনারা যদি কালকে নির্বাচন করেন, সিলেট এবং সুনামগঞ্জ থেকে মানুষ ভোট দিতেই যাবে কিভাবে? এটা গেল এক। আর সেকেন্ড হচ্ছে গিয়ে, যেখানে মানুষ উদ্ধারের জন্য বসে আছে, এইখানে আপনারা নেতা নির্বাচন করার জন্য এত তাড়াহুড়া কেন? আমি বলতে চাই যে এটা কি খুব জরুরি এই কালকের মধ্যে নির্বাচনটা করা লাগবে? আরে যেখানে ইমার্জেন্সি সিচুয়েশন, পৃথিবীর কোন জায়গায় ওই জায়গার নেতা কখনো বাইরে থাকে না। আমি তো মনে করি হচ্ছে গিয়ে জালালাবাদে দেখেন, কালকে যদি নির্বাচনটা জালালাবাদের হয়, যারা পাস করবেন তারাও ঘুমাই থাকবেন, কারণ তারা টায়ার্ড হয়ে গেছেন। যারা ফেল করবেন তারা হয়তো মনের কষ্টে বিরক্ত হয়ে তারাও বসে থাকবেন। তাইলে আলটিমেটলি এই জালালাবাদের সিচুয়েশন তো হচ্ছে গিয়ে এই সিলেটের মানুষের জন্যই এইটা গড়ে তোলা হয়েছে, এবং সিলেটের মানুষকে বিপদে রেখে আপনারা এই নির্বাচন কোন বিবেকে করবেন আমি জানি না। এটা আমার ব্যক্তিগত মতামত। আপনারা যদি করতে চান করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় পৃথিবীর কোনো নেতাই তার এলাকার মানুষকে খারাপ অবস্থায় রেখে সে নির্বাচন করতে পারে না। সে বিবাহের মতো অনুষ্ঠান, জন্মদিন পালন করতে পারে না। এইটা তো কোনো ইমার্জেন্সি না, এটা কোনো ফরজ না যে এই নির্বাচনটা এখনই করা লাগবে। আপনারা 2 সপ্তাহ পিছাই দিতে পারেন। আপনাদের ব্যাপারে মানুষের দেখেন, আপনারা পিছাই দিয়া যারা নির্বাচনে প্রার্থী, তারা সবাই যদি একটা ফান্ড নিয়ে যদি এখন সুনামগঞ্জে যান, পানির তলে যেসব মানুষগুলো আটকাই আছে তাদেরকে যদি একটু সহযোগিতা করেন। আরে নেতৃত্ব কি আসবে কিনা এটা তো সিদ্ধান্ত হয় উপরে, জমিনে কে নেতা হবে তার ফয়সালা হয় আসমানে। আর জমিনের মানুষকে যদি সহযোগিতা না করেন, তাহলে আসমানের সিদ্ধান্ত আপনাদের পক্ষে আসলেও আপনাদের ইজ্জত বাড়বে না। আপনারা এখানে যারা দাঁড়াইছেন নির্বাচনে, তারা অত্যন্ত সম্মানিত মানুষ। এর মধ্যে একজন আছেন মবিন চৌধুরী, উনি আমাদের পররাষ্ট্রমন্ত্রীর ভাই। আমি আপনাদেরকে বলতে চাই, আপনি এবং আপনার ভাই মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, আপনারা তো এখন এলাকায় থাকবেন, মানুষের পক্ষে দাঁড়াবেন। আপনারা এই বাড়ি ঘরগুলোর অবস্থা আপনাদের কোনো ধারণাই নাই যে মানুষের কি অবস্থা হয়েছে। এই অবস্থা অনুধাবন করেন। ঢাকায় বসে জালালাবাদ করতে পারবেন সারা জীবনই, কিন্তু মানুষের কষ্টে যদি দাঁড়াইতে না পারেন, তাহলে মানুষ কিন্তু আপনাদেরকে ভোট, হয়তো কিছু ভোটে আপনারা পাস করবেন, কিন্তু আপনারা হৃদয়ে জায়গা নিতে পারবেন না। এই জন্য আমার অনুরোধ, সারা পৃথিবীব্যাপী মানুষের কাছে আমার অনুরোধ, প্লিজ এই সিলেট এবং সুনামগঞ্জের মানুষের পাশে দাঁড়ান। আমরা আমাদের সাধ্যমত দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যদি না দাঁড়ান, তাহলে এই মানুষগুলা কিভাবে বেঁচে থাকবে? আর আমি আবারও আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, এই নির্বাচনটা 2 সপ্তাহ হইল স্থগিত করে দিয়ে সর্বশক্তি নিয়ে চলেন আমরা সবাই, দলমত নির্বিশেষে নেতৃবৃন্দ সহ সবাই সুনামগঞ্জে এবং সিলেটের মাটিতে যাই, গিয়ে মানুষের পাশে দাঁড়াই। এইটাই হবে শাহজালালের উত্তরসূরি যারা, তাদের প্রকৃত আদর্শ। এবং আমরা যে দল করি না কেন, মানুষের স্বার্থের পরিপন্থী কোনো কাজ আমরা করতে পারি না। ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, আমরা সকলে দোয়া করব আল্লাহ তাআলা যেন সিলেটবাসীদেরকে হেফাজত করেন। চলুন বন্ধুরা, এবার আমরা দেখে আসি ঘরে বাড়ি ভাসিয়ে নিয়ে যাওয়ার সেই ভিডিওটি। খারে কিতা কইতা এরা খায় মোবাইল আছে নি
আমরা কি তাইব তো আমরা করব কি তাইব আমরা করব जाऊ आणि कधी डिलर राखले जाऊ सुविधा नाही तांत्रिक नाही जाऊ आणि कधी डिलर राखले जाऊ सुविधा नाही तांत्रिक नाही বন্ধুরা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।